কৌশিকী অমাবস্যা। এই দিন শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, আজ হল আত্মার পরিশুদ্ধি ও নতুন শক্তির সূচনা। কৌশিকী অমাবস্যা দেবী মহামায়ার পবিত্র তিথি, যিনি অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তির দ্বার খুলে দেন। এই দিন সূর্য ও চন্দ্রের মিলন আমাদের মনের অন্ধকার, ভয় ও দ্বন্দ্ব ভেঙে নতুন আশা ও সাহস জাগায়। এই দিনটি হল নিজেকে শুদ্ধ করার, পুরনো কষ্ট ছেড়ে নতুন আলোয় পা রাখার সুযোগ।